ও বুড়া কেন আছেন তোমরা পারে আজকে আমাকে ওইটে সেই বৃষ্টি আইসে পারে সেই আকাশ ম্যাক করে আইসে খালি দেয়া ধরা ঢস করে ডাকুছে তো মনে করো আজকে না নিচ্ছে না পোলাইন দি তাই পোলাইন দিবার লাগে পড়নো পোলা চাউল আসলো না সেই জন্যে আজকে কাটারি চাউল দিয়ে পোলাইন দিবার লাগলো কেন হয় তা এনে খাই দেখুন মোটামুটি ভালোই হয়েছে তে বৃষ্টির দিনে খিচড়ি খাইতে কিন্তু ভালোই লাগে তা আমি কালাই দিইনি আমি ইনকে করে আন দিন আজকে আমাকে এমন আলসামি ধরেছে নিন্দের তার উঠবার মন চাইছে না এমনই নিন ধরেছে মনে হয় মরণ নিন তে ইনকা করে উঠনো না উঠলে আর হবে না আমার স্বামী আবার অফিসে যাবে তাই পাড়াপাড়ি করে উঠে এই যে নাস্তা আর খাবার রেডি করি সেই জন্য কাজত লাগে পড়নো আমার মনে হয় প্রতিটা মেয়ে মানুষেরই এই কাম প্রতিদিনই করা লাগে তাহলে আমার লয় আগে বিয়ার আগে নিন্দের থেকে উঠুসনো নাস্তা পানি সব রেডি করে থোসলো আমার মাও তখন কি শান্তি আর শান্তি লাগছিল বিয়ার পর থেকে বাবা কিসের দিয়ে বিয়া হনো এখন সব করা লাগে তোমরা যারা বিয়া হয়নি তাই মনে করছেন যে বিয়া হলে সেই শান্তি তখন বুঝবেন কেন মায়ের কাছে পড়িন দেখুন আমার বাপ মাও আর আমার স্বামী ভালো আমার করলে কেউ এরাই চাপ দেয় না আমি করলে ইচ্ছা করেই করি ওই করলে কোনো দোষ নাই তাহলে আবু বুড়া সকালবেলা এমনি কেলাকেলি করনো তো তোমরা ভালো থাকো।